কিছু ভিডিওতে ইচ্ছা হয় না, মানে যতদূর পারি আমি এগুলোকে অ্যাভয়েড করেই যাই। মানে ইচ্ছা করে না যে এই ধরনের ইয়ের কোনো উত্তর দেব, কিন্তু মানে বলতে বাধ্য হই যে আমি কখনোই শো আপ জিনিসটা বা এই আছে সেই আছে এই জিনিসগুলো, সবাই যেরকম ভিডিও করে ট্রেন্ডিং ভিডিও যেগুলো থাকে, আমরা মোস্ট মানে ইউটিউবার্সরা আমরা সেই ট্রেন্ডিং ভিডিওগুলোকেই ফলো করার চেষ্টা করি। তার মানে এই নয় যে গুড ইনভেস্ট, হ্যানা ইনভেস্ট, টাকা আছে এই জন্য ফালতু ইয়ে করছে, ভাতের জন্য কষ্ট কী সেগুলো জানে না, স্ট্রাগল কী সেগুলো জানে না। দেখুন, কম বেশি সবাই আমরা ভালো মন্দের ওপর দিয়েই যাই, এটা কোনো মানে আমি আমার ভালো মন্দ নিয়েই আমার গোটা দিন 24 ঘন্টাটা যায়। 24 ঘন্টা 7 দিন, 365 দিনে 1 বছর। তো এই 12 মাসের খারাপগুলোকে আমি যত, খারাপ থাকে না যে তা না, তবে খারাপগুলো ফ্রাস্ট্রেশনকে যত তুলে ধরবো আমার মনে হয় এটা যারা দেখবে তারা নিজেরাও, সবারই সমস্যা আছে, তারাও মনে হবে বাবা এক সমস্যা এখানেও বলছে ওখানেও বলছে, এটা তো কোনো বড় কথা নয়। আর মানে স্ট্রাগল বলতে যেটা বোঝা যায় যে মানে 7 দিন খেতে পাচ্ছে না, বাড়িতে থাকার জায়গা নেই, তাদের হচ্ছে স্ট্রাগল। মানে আমি আমার সামান্য সমস্যাটাকে, লোক যে কত সাংঘাতিক সাংঘাতিক সমস্যার মধ্যে আছে সেটা কল্পনারও বাইরে, সেইখানে আমি আমার প্রবলেমগুলোকে কখনো চেরি অন টপ করতে পারি না। তো কেউ একজন বলেছে যে আমি স্ট্রাগল কী জিনিস সেটা আমি জানি না, এই জন্য আমি বড় বড় কথা বলছি, নানা করছি তানা করছি। আরেকজন বলছে বাচ্চাদের আনন্দের জন্য মাঠে ছেড়ে দিতে হয়, না ভাই, আমার বাড়ির সামনে খুব কাছে মাঠ নেই, আর থাকলেও ওখানে ছেড়ে দেওয়ার মতো এই মুহূর্তে আমার পরিস্থিতি নেই। আর আরেকটু বড় হোক, মাঠটা সবারই ভালো লাগে, আমরাও খেলেছি, কিন্তু আমার মা বাবারাও একটা সার্টেন এজে আমরা মাঠে খেলতে গেছি বা বন্ধুদের উঠোনে আমরা খেলতাম, আমাদের উঠোনে ওরা খেলতো এরকম, কিন্তু একটা সার্টেন এজে, ওরা ভীষণই ছোট। আর আরেকজন বলেছে যে গয়না কেনার ক্ষমতা কি চলে গেছে, তাই এখন এই সব দিয়ে মন ভোলানো হচ্ছে। ইনি খুবই পরিচিত এবং কি বলবো, হয়তো আমার চেনা লোকের মধ্যেই ইনি পড়েন। তো তাকে বলি যে যার আমার কপালে যদি গয়না কেনার ভাগ্য থাকে, আপনি কি নিতে পারবেন? এইভাবে কি কেউ নিতে পারে? আমার বাবার কি ক্ষমতা,